টানা এক সপ্তাহের বৃষ্টি আর পাহাড়ি ঢলে ভয়াবহ রূপ নেয় পার্বত্য ৩ জেলার বন্যা পরিস্থিতি। বৃষ্টিতে পাহাড় ধসে বিধ্বস্ত হয় ঘরবাড়ি, ক্ষতিগ্রস্ত হয় রাস্তাঘাট। সারা দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে পার্বত্য ৩ জেলা। বান্দরবান, খাগড়াছড়ি ও রাঙামাটিতে বন্যায় পানিবন্দী হয়ে পড়েন কয়েক লাখ মানুষ। দেখা দেয় সুপেয় পানির সংকট, বিচ্ছিন্ন হয়ে যায় বিদ্যুৎ সরবরাহ। 2 দিনের বন্ধ দেওয়া হয় শিক্ষা প্রতিষ্ঠান। বন্যায় জানমাল রক্ষা ও সহায়তায় সেনা মোতায়েন হয় চট্টগ্রাম ও বান্দরবানে। বৃষ্টি বন্ধ হয় চট্টগ্রামের 3 পার্বত্য জেলার বন্যা পরিস্থিতি উন্নতি হয়েছে। নিচু এলাকাগুলো বাদে অধিকাংশ স্থান থেকে নেমে যেতে শুরু করেছে বন্যার পানি। পার্বত্য 3 জেলার বন্যায় ব্যাপক ক্ষতি হয়েছে ফসলের। অতিবৃষ্টি ও বন্যায় বান্দরবান, খাগড়াছড়ি ও রাঙামাটিতে 383 কোটি টাকার ফসলের ক্ষতি হয়েছে বলে জানিয়েছে কৃষি মন্ত্রণালয়। আর এই 3 জেলায় ক্ষতিগ্রস্ত কৃষকের সংখ্যা ৭১,০০০-এরও বেশি। মন্ত্রণালয়ের তথ্য অনুসারে এবারের বন্যায় ওই 3 জেলায় ১২,৮০০ হেক্টর জমির আউশ ধান, আমন ধান, আদা, হলুদ ও শাকসবজির ক্ষতি হয়েছে। বান্দরবান কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, পাহাড়ে জুম চাষ ছাড়াও এই মৌসুমে জেলায় ২০,১২৫ হেক্টর সমতল জমিতে রবি শস্য ও সবজি আবাদ হয়েছিল। এবারের বন্যায় ৮,৮৫৩ হেক্টর জমির আমন বীজতলা, রোপা আমন, রোপা আউশ, গ্রীষ্মকালীন সবজি, কলা, পেঁপে সহ নানা রবি শস্য ক্ষতিগ্রস্ত হয়েছে। সবজি এবং ফল মিলিয়ে প্রায় ২০ থেকে ২৫ হেক্টর জমি সবজি এবং ফল নষ্ট হয়েছে। এটা কৃষকের স্থায়ী ক্ষতি। এটা কৃষকের পুষিয়ে নিতে ব্যাপক গলদঘর্ম হতে হবে। আমাদের এখন কৃষকের জন্য আমাদের পরামর্শ রয়েছে যে যেগুলো কাদায় চারাগুলো আটকে গেছে সেগুলোতে যেন স্প্রে সেচ প্রদান করে, যেটা আমাদের সম্ভব হলে, যদি বৃষ্টি হয় তাহলে হয়তো যেগুলো কাদাযুক্ত যে চারাগুলো এখনো জমিতে রয়েছে সেগুলো হয়তো বেঁচে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু সবজি, বিশেষ করে পেঁপে বাগান যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা রিকভার করা কৃষকের জন্য খুবই কঠিন। আমাদের পরামর্শ, যেগুলো পচে গেছে, চারা মারা গেছে, সেগুলো দ্রুত অপসারণ করে এখানে নতুন সবজি চাষ করা, এটা হচ্ছে আমাদের পরামর্শ থাকবে। এবং কৃষকের সবসময় আমাদের হাত খোলা আছে। ২৪ ঘন্টা আমরা অফিসে আছি, আমাদের সহযোগিতা মাঠে রয়েছে, তারা সবসময় আপনাদের জড়জড় রয়েছে। আপনাদের আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন, যে কোনো বিপদে আপদে আমরা কৃষকের পাশে সহযোগিতা রয়েছে। তিনি আরও জানান, ক্ষতিগ্রস্ত কৃষকদের বীজ সহায়তা দেওয়া হচ্ছে। তৌহিদ হাসান, কালবেলা।